হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। আজকে খুবই ডিলিশিয়াস, আবার একটা ডিলিশিয়াস রান্না নিয়ে এসছি। মানে খাবার দাবার, ডিলিশিয়াস খাবার দাবার, নট রান্না বান্না, খাবার দাবার নিয়ে। সো তোমাদেরকে বলছি আজকে আর কি আছে খাবারের মেনু। এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, একটু মশলা করে ভেজেছে, খেতে সুস্বাদু। এখানে দুটো বেগনি রয়েছে, লঙ্কা বেগনি, একটা এগ বয়েল রয়েছে, শসা, আর আছে সোয়াবিন আলুর তরকারি। সোয়াবিন আলুর তরকারিটা বেশি নামাচ্ছি না গাইস, তাহলে পড়ে যেতে পারে। দেখতে পাচ্ছি তোমরা, সোয়াবিন আলুর তরকারি। সো স্টার্ট করছি গাইস, হোপ তোমাদের ভালো লাগবে। এনজয় করলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে পারো তোমাদের নিজের ভিউজ। সো স্টার্ট করছি।
ওকে গাইস, থ্যাংকস ফর ওয়াচিং, হোপ ইউ লাইক ইট, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।